হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি ওয়াহিদা সিদ্দিকা দিবা আপনাদের সাথে আছি ইন্সপায়ার্ড বাই ক্রিয়েশনের পক্ষ হতে। আমার এবারের ব্লগটি হচ্ছে ভোলা ট্যুরকে ঘিরে। ভোলায় আমরা শীতবস্ত্র বিতরণের জন্য যাচ্ছি, তো সেই সম্পূর্ণ ট্রাভেলটিকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালো লাগবে। এখন এক এক করে সবাই নামছে, ক্যাবিনের বাইরে যাচ্ছে সব ভাইয়েরা, তারা এনজয় করতেছে আমাদের লঞ্চ জার্নি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি, আশা করি ভালো লাগবে। থ্যাংক ইউ। এক এক করে আমাদের আইবিসি টিমের ইন্সপায়ার্ড বাই ক্রিয়েশনের ফুল টিমের সবাই লঞ্চ থেকে নামতেছে। আমাদের নয়ন ভাইয়া, মামুন ভাইয়া, শ্রদ্ধেয় নানা ভাইয়া, আস্তে আস্তে সবাই নামছে। তো এখানে এই ট্যুরে আমাদের অ্যাডমিন প্যানেলের সবাই এসছে। তাদের এখন হচ্ছে আমরা সবাই ভোলা যাব, আমাদের মেন গন্তব্যস্থানে যাব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। শীতের এই সময়টুকু আমরা সবাই এনজয় করে সবার পাশে দাঁড়াতে চাই। আমাদের মেন উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য হচ্ছে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো। আমাদের এই ব্লগ বানানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের কার্যক্রম যাতে আপনারা সবাই দেখেন এবং আমাদেরকে উৎসাহ দেন এবং আমাদের পাশে দাঁড়ান। আশা করি আমাদের উদ্যোগটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই উদ্যোগে সহায়তা করবেন। সম্পূর্ণ যাত্রাটি আমরা এনজয় করি এই জন্য যাতে আমরা হাসি মুখে মানুষের পাশে থাকতে পারি। এবং আপনাদের সাথে সামনে তুলে ধরার আরেকটি প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের একার পক্ষে পুরো বাংলাদেশের সবার সহায়তা করা সম্ভব নয়, আপনাদের সকলের সহযোগিতা আমাদের কামনা। তো আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক, সাব এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন, যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি এবং দুস্থদের উপকার করতে পারি এবং আপনাদের মতো আরও সবাই আমাদের সহায়তা করতে সামনে এগিয়ে আসতে পারে এবং আমাদের ফান্ডে ডোনেট করে আমাদের উৎসাহ প্রদান করতে পারে, আমাদের ফান্ডে ডোনেট করে আমাদের আরও মানুষকে সুযোগ করে দিতে পারে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো এবং গন্তব্যে পৌঁছানোর ওখানে আমরা খবর পেয়েছি যে আমাদের প্রোগ্রাম অলমোস্ট সব কিছু গোছগাছ হয়ে গেছে। আমরা যা পৌঁছালেই আমাদের বিতরণের কার্যক্রম শুরু হবে। তো কার্যক্রম শুরু হওয়ার প্রথমে আমাদের শ্রদ্ধেয় টিম ক্রিয়েটর নয়ন ভাইয়া কিছু বলবেন আমাদের সবার উদ্দেশ্যে, আমাদের নানা ভাই, খলিল ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু বলবেন এবং তারপরে আমরা বিতরণটা শুরু করব এবং আশা করছি সম্পূর্ণ কাজ যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়। ধন্যবাদ। আমাদের প্রতিষ্ঠানের সাথে আছে, আমাদের অ্যাডমিন আছে, আমাদের ফাউন্ডেশনের চিফ অ্যাডমিন আছে। ওই আমাদের শুরু থেকে আমরা 2017 সাল থেকে শুরু এই কাজ করি। প্রতি বছর আমরা 2-3টা ইভেন্ট করি। শুরু থেকে আমাদের প্রতিষ্ঠানের জন্য অনেক ভালো, সবসময় ভালো বড় ভালো হেল্প সবসময় করে থাকে। এখন বর্তমানে আমাদের সাথে আছে আমাদের প্রতিষ্ঠানের চিফ অ্যাডমিন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমাদের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। এই নিয়ে আমাদের পথ চলা 5 বছর। আমরা বিভিন্ন জেলায় কাজ করছি, বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি। একই জেলায় বারবার দিই। এটা কারণ হচ্ছে প্রত্যেকটা জেলায় দিলে হয় কি ওই এলাকার মানুষ কিছুটা উপকৃত হইল। আমরা হয়তো বড় ধরনের আপনাদের কোনো উপকার করতে পারি না, ছোটোখাটো উপকার করি। এই ছোটো হেল্প দ্বারা হয়তো আপনাদের সাময়িক কিছু অন্তত হেল্প হয়, আর আমরা এই চেষ্টাটাই করে থাকি। ফেসবুক ফ্রেন্ড যারা আছি, আমরা ফেসবুক বন্ধুরা সবাই মিলাই আসলে এই সংগঠনটা, আর এই সংগঠনের পথ চলার জন্য আপনাদের দোয়া চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সংগঠনটা যেন আরও বড় হয়। আর বিশেষ করে আমাদের আঙ্কেলের জন্য দোয়া করবেন। আঙ্কেল বয়োবৃদ্ধ মানুষ, আমাদেরকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে আজকে এখানে আসার জন্য, এবং আমাদের এখানে যে আয়োজন সব মিলায়া ওনার যথেষ্ট আন্তরিকতা আমরা লক্ষ্য করছি। তো আঙ্কেলের জন্য আমরাও দোয়া করি, আপনারাও ওনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে কথাটা না বললে নয়, কিছুক্ষণ আগে আমরা ছবি তুলছিলাম, আপনারা দেখছেন না? অনেকে একটা কথা বলে যে দান করলে এটা কাউকে দেখাতে নাই বা প্রকাশ করতে নাই, কিন্তু একটা ব্যাপার আছে, আল্লাহ পাক বলছেন তোমরা দান করো, যদি প্রকাশ্য দান করো এটাও উত্তম, আর যদি গোপনে দান করো এটাও উত্তম।
আমি যদি প্রকাশ্যে দান করি, আমার দানের দ্বারা আরেকজন দেখবে, সেও দান করার জন্য উৎসাহিত হবে। আর আমাদের এই কাজটা হচ্ছে, যেহেতু আমরা অনলাইন ভিত্তিক, আমাদের এটা যেহেতু অফলাইন না, আমরা অনলাইনে করে থাকি। আমার বাড়ি নোয়াখালী, ওর বাড়ি হচ্ছে কুমিল্লা, তাকে ঢাকা, দেখা যাচ্ছে আমার এই ভাইয়ের বাড়ি হচ্ছে আরেক ডিস্ট্রিক্টে, এখানে আর টাঙ্গাইলের লোক আছে। তাহলে আমরা কেউ কিন্তু এক জায়গার না, এক একজন এক এক জায়গার, সবাই ফেসবুকে পরিচয় হয়েছি, অনলাইনে হয়েছি। যার কারণে আমাদের এটা আমরা চিন্তা করি, যদি প্রকাশ করি অন্যরা আমাদের এটা দেখে আরো উৎসাহিত হবে, একের দেখা দেখি যেন অন্য করে। এই জন্য আমাদের এই পাবলিশটা, আমাদের এই ছবিগুলো প্রকাশ করলে আপনাদের কোনো সমস্যা আছে? যাক আলহামদুলিল্লাহ, আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আমরাও এটা প্রকাশ করতে কোনো আমাদেরও কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, সবাইকে সবাই বসে থাক, আমি কিছু বই লাইনের ভিডিওটা আরো উপরতে দেওয়া, হ্যাঁ উপরতে ধরো বুঝো না, একটু উপরে তোলা দাও। না না ধরো আসসালামু আলাইকুম। আমার নাম নয়ন, আসছি ঢাকা থেকে। এটা হলো আমার একটা আপনার ফাউন্ডেশন, ইন্সপায়ার্ড বাই ক্রিয়েশন, মানে আইবিসি ফাউন্ডেশন হলো আমার একটা প্রতিষ্ঠান ফাউন্ডেশন, যেটার মাধ্যমে আমরা অসহায় কিংবা গরিব মানুষদের সেবা করি। আমরা বিভিন্ন জেলায় বিভিন্নভাবে যাই, অনেক ধরনের সেবা করি। যেমন ঈদের সময় আপনার নতুন জামা কাপড় বিতরণ করি গরিবদের মাঝে, রোজার সময় আপনার গরিবদের মাঝে ইফতার বিতরণ করি, শীতের সময় শীতবস্ত্র দিই, এবং বিভিন্ন গ্রামে এলাকায় যারা অসহায় আছে, আর্থিকভাবে অসচ্ছল, এদের আর্থিক সহযোগিতা করি। আমার গ্রুপটা হলো গিয়ে, আমরা ফাউন্ডেশনটা হলো আমাদের একটা ফেসবুকের ফ্রেন্ড সার্কেলটা মিলে আমাদের একটা গ্রুপ আছে। সেই গ্রুপের যত মেম্বার আছে সবাই অল্প অল্প সহযোগিতার মাধ্যমে আর কি আমরা এই সেবাটা করে থাকি। কারণ আমরা তো একা পারবো না, এত বড় একটা ইভেন্ট করা একা পসিবল না। তাই 10 লাখের কেকের বোঝা একটা কথা আছে, সবার অল্প অল্প সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা করতেছি। আপনাদের বলা আসছি ঢাকা থেকে। আর সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো ভালো কাজ করতে পারি। আর আমি হলাম আপনার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি। আর আমার সাথে এখন বক্তব্য দিবেন আমার ফ্রেন্ড, আমাদের প্রতিষ্ঠানের সাথে আছে। আমাদের প্রতিষ্ঠানে এখন আমরা কোনো কমিটি করি নাই, তবে আনুষ্ঠানিকভাবে মোটামুটি এখন সবাই সদস্য, মানে আমরা চিফ। এখন কথা বলে আমাদের মাঝে ᴅᴏᴍᴍ। আসসালামু আলাইকুম। নয়ন আসলে কিছু কথা বলেছে যে আসলে সবার সব সুযোগ হয় না যে মানুষের সেবা করা। আসলে ইয়াং জেনারেশন যারা, আমরা এখন চেষ্টা করলে অনেক কিছু করতে পারি। দেখা গেছে একটা সময় হয়তো বা জিনিসটা করতে পারবো না। দেখা গেছে আমরা ঢাকার থেকে এত দূর আসছি শুধুমাত্র আমাদের যে প্রতিষ্ঠানটা আছে, যে আঙ্কেল আছে, আঙ্কেলের সহযোগিতায় আমরা সবাই দোয়া করবেন যে এই প্রতিষ্ঠানটাকে আরো বড় কিছু করতে পারি। এখন হয়তো বা দেখা ছোট করে করতেছি, আরো ভবিষ্যতে আরো বড় কিছু করতে পারি, সেই দোয়া সবার আশা কামনা করি। সবাই দোয়া করবেন, আর আমাদের এই সংগঠন থেকে আরো বড় কিছু যেন করতে পারি, সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য। আলহামদুলিল্লাহ। আর আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের চিফ অ্যাডমিন খলিলুর রহমান, নোয়াখালী থেকে। আপনার ভাই এখান থেকে বেস্ট।
এই এই একজন কি দুইবার আইনি আবার ওই স্লিপ ছাড়া কোনো লোক আইসেন না। স্লিপ দিব, স্লিপ আছে, এটি সব আমার কাছে আছে। তো এর সাথে শেষ করছি যাগো আমার স্লিপ পান না, আজকের এরকম আমরা ব্লগটি। স্লিপ দিব, আমাদের স্লিপ আছে। কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে আছে, আর তাহলে স্লিপ আছে, দাঁড়াও। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন হ্যাঁ, হ্যাঁ। আমাদের উদ্যোগটি কেমন, এবং আমাদের যদি সহায়তা করতে চান তাহলে আমাদের ফান্ডে অবশ্যই ডোনেট করে আমাদের পাশে থাকতে পারেন, এবং ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের উৎসাহকে বাড়িয়ে তুলবেন। হবে তো আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইন্সপায়ার্ড বাই ক্রিয়েশনের পক্ষ থেকে। আমি ওয়াহিদা সিদ্দিকা দিলাম, ধন্যবাদ। এই দাদা ভিতরে যান, ভিতরে যান, এই ভিতরে ঢুকান, এই আলাদিন ভাই ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, ভিতরে ঢুকান, আরে ভিতরে ঢুকান, আরে এইটার ভিতরে ঢুকান, এইটার ভিতরে ঢুকান। ওই স্লিপালা কোনো লোক আছে, স্লিপালা কোনো লোক আছে, আর স্লিপ দিব দাঁড়ান, যেগুলো রান্নায়